আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল লাভার্স বাই ফাতেমা ফ্রম ইউকে। কেমন আছেন আপনারা সবাই? আরো একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগটা থাকবে একটু মিক্স টাইপের। তো এখানে দেখতেই পাচ্ছেন কোথাও যাচ্ছি আমরা। আমরা যাচ্ছি হচ্ছে গ্রোসারি, কিছু গ্রোসারি শেষ হয়ে গেছে বাসায়, সেটাই কিনতে। তো এখন আমরা যাচ্ছি লেক সাইড রিটেল পার্কে। তো ফার্স্টে হচ্ছে আমি একটু রেঞ্জে যাব। রেঞ্জে অনেকদিন যাই না, ভাবলাম যে লিভিং রুমের জন্য একটা ওয়াল ফ্রেম কিনে নিয়ে আসি, ওয়াল পিকচার আর কি। তো এখন যাচ্ছি সেদিকেই। এই এরিয়াটা আমার অনেক ভালো লাগে আর কি, এই রিটেল পার্ক এরিয়াটা। কারণ হচ্ছে এখানে একসাথে অনেক কিছু আছে। আপনার গ্রোসারির শপও আছে, ইলেকট্রনিক্স এর শপও আছে, ক্লথস এর শপও আছে। তো এক জায়গায় আপনি অনেক কিছু পাবেন। আর এখানে অনেক আউটলেটও আছে। আউটলেটটা আরেক সাইডে, অন্য একদিন আপনাদেরকে ওই আউটলেটের ওদিক দিয়ে ঘুরে নিয়ে আসবো। এখানে দেখতেই পাচ্ছেন কারিস। তো এই কারিস হচ্ছে গিয়ে ইলেকট্রনিক্স এর জন্য ইউকেতে অনেক জনপ্রিয়। এই শোরুমটা অনেক বড় কারিসের। তারপরে এরপরেই সামনে বিএনএম আছে। বিএনএম এর সাথে আগে ছিল, আর্গুস ছিল। এখন আর্গুসটা হচ্ছে ক্লোজ হয়ে অন্য জায়গায় চলে গিয়েছে। তারপরে নেক্সট হোম আছে। এই নেক্সট হোম শোরুমটা আমার খুবই পছন্দ। ওদের আর কি এত সুন্দর ডেকোরেশন। আমি যদি অন্য কোনো সময় যাই ভিতরে, আমি অবশ্যই আপনাদের জন্য রেকর্ড করে আপনাদের সাথে শেয়ার করব। একটা নতুন শোরুম হয়েছে, এটা মেবি চাইনিজদের শোরুম। এটা অনেক সুন্দর, ভিতরে গিয়েছিলাম। তারপরে কিচেনের ফিটিংস এর জন্য একটা শোরুম আছে। ব্যানসন ফর বেড আছে। ব্যানসন ফর বেড এটা অনেক ভালো। এই তো আমি রেঞ্জে চলে এসেছি। দেখেন অনেক সুন্দর না? বিশেষ করে মেয়েদের এই শোরুম গুলো অনেক পছন্দ। আমার তো ভীষণ ভালো লাগছিল। যদিও হাতে মাত্র 15 মিনিট ছিল, কারণ হচ্ছে একদম লাস্ট মোমেন্টে আসছি। 8টার সময় ওদের বন্ধ হয়ে যায়। তো 15 মিনিট হাতে ছিল, এর মধ্যে দেখে নিচ্ছিলাম। দেখেন এটা নতুন করেছে, এই রড ইউনিটটা ওরা নতুন করেছে। তো এটা সব সিলভার থিমে করেছে, অনেক ভালো লাগছিল দেখে। তো আমি খুঁজছিলাম হচ্ছে একটা ওয়ালমেট খুঁজছিলাম, দেখছিলাম যে কোনটা নেওয়া যায় যেটার মধ্যে কোনো মানুষ অথবা পশু পাখির ছবি নাই। তো এরকম একটা খুঁজছিলাম। এখন ভিডিওতে দেখে আমি যেটা নিয়েছি তার চাইতে অন্যগুলা বেশি ভালো লাগছে। দেখি আরেকদিন যাব যদি সময় পাই। অনেক সুন্দর না? পিকচার গুলা অনেক সুন্দর। তো এখানে ঘুরতে ঘুরতে আপনাদের সাথে আগের একটা ভিডিও শেয়ার করি। হ্যাঁ, এখানে অনেক ইয়ামি একটা ফুড আমি কুক করেছি, চলেন সেই ভিডিওটা দেখে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ব্রোকলি নিয়ে নিয়েছি, এরকম করে মিডিয়াম করে কেটে নিয়েছি। আর হচ্ছে কলিফ্লাওয়ার নিয়েছি। কলিফ্লাওয়ারও আমি ব্রোকলি যেভাবে কেটেছি অমন করেই কেটে নিয়েছি, গোটা গোটা করে। এখন আমি এই দুইটাকে বয়েল করে স্টিম করব আর কি। বয়েল করব না, স্টিম করব। আপনারা চাইলে বয়েল ওয়াটারে দিয়েও স্টিম করতে পারেন, চাইলে আমি যেভাবে করেছি প্যানের মধ্যে দুইটা একসাথে নিয়ে তারপরে হচ্ছে অল্প একটু সল্ট দিয়ে ঢেকে রেখেছিলাম 4 থেকে 5 মিনিটের জন্য। এভাবেও করতে পারেন। তো এটা আপনাদের যার যার চয়েস, কে কে কিভাবে করবেন। এখানে দেখছেন আমি একটু সল্ট দিয়ে দিচ্ছি যাতে কুক হয়ে যায়। তো সল্ট দিয়ে চাইলে অল্প একটু গরম পানি দিতে পারেন, আমি দিই নাই। তো মিডিয়াম টু হাইয়ে চুলার হিট রেখেছি, রেখে তারপরে ঢেকে রাখবো। আর এদিকে দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু হাফ কুক করেছি, কালার কিন্তু নষ্ট হয় নাই। তো এদিকে হচ্ছে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, বেশি করে রসুন কেটে নিয়েছি, আর হচ্ছে আহ মরিচ কেটে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে গিয়ে প্রন। এটা ফ্রোজেনটা নিয়েছি, এটা হাফ কুক করা থাকে। আর অলিভ অয়েল নিয়েছি।
আর মশলার মধ্যে হচ্ছে সল্ট তো লাগবেই, সিদ্ধ হওয়ার সময় দিয়েছিলাম, সেকেন্ড টাইম যখন দিব তখন অনেক সাবধান। আর হচ্ছে একটা সিজনিং দিচ্ছি, এটা ইচ্ছা, না দিলেও হবে। আর হচ্ছে দিব হচ্ছে, এটার নাম হচ্ছে কি, কালো জিরা, কালো জিরা দেব একটু। আর অল্প একটু সয়া সস দেব। আর অন্য মশলার মধ্যে আমি দিব হচ্ছে গিয়ে একটু জিরা গুঁড়া, আর কোনো মশলাই দিব না। আর এদিকে হচ্ছে তেল গরম হতে দিয়ে দিয়েছি, চুলার আঁচ মিডিয়াম টু হাই রেখেছি। তেলের মধ্যে আমি কালো জিরা দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ আর রসুন দিয়ে। এখন সবকিছু দিয়ে খুব ভালো করে ভেজে নেব, যাতে কাঁচা যে স্মেলটা সেটা চলে যায়। সবকিছু খুব ভালো করে ভেজে নেওয়ার পরে যখন হচ্ছে গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে, তখন এই যে দেখেন খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়েছে। এখন আমি আস্তে আস্তে অন্য ইনগ্রেডিয়েন্ট গুলো অ্যাড করে দিব। আর এখানে প্যাপ্রিকা দিয়ে দিচ্ছি একটু, স্মোক প্যাপ্রিকা, যেটা এটা একটু স্মোকি ফ্লেভার নিয়ে আসবে। এটা অপশনাল, এটা না দিলেও হবে। তো এটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে অন্য জিনিসগুলো দিয়ে দিব। এই তো প্রন দিয়ে দিলাম। আর যেটা বলছিলাম, প্রন হচ্ছে আমি ফ্রোজেনটা নিয়েছি, এটা হাফ কুক করা থাকে। এখন কেউ যদি ফ্রেশ নেন তাহলে হচ্ছে একটু বেশিক্ষণ কুক করতে হবে, আমি যতক্ষণ করেছি তার চাইতে। কিন্তু এটা কেয়ারফুল, প্রন কিন্তু ওভার কুক করলে রাবারের মতো হয়ে যায়। তো আমি এখন 4 থেকে 5 মিনিট কুক করব, যেহেতু আমার ভেজিটেবল গুলো অলরেডি হাফ কুক করা। তো আমি ভেজিটেবল দিয়ে দিচ্ছি। দিয়ে আপনি এখানে চাইলে আরো অন্যান্য ভেজিটেবল অ্যাড করতে পারেন, চাইলে পটেটো দিতে পারেন, গ্রিন বিনস দিতে পারেন। আর হচ্ছে এই প্রন আর ব্রোকলি, এটাই হচ্ছে মেইন ইনগ্রিডিয়েন্ট আজকের আমার যে ডিশটা করতেছি। যারা ব্রোকলি লাইক না করেন তারা কিন্তু এভাবে কুক করে দেখতে পারেন, খুবই ইয়ামি হয়। তো আমি সব মিক্সড করে এখন ঢেকে রাখবো 4 থেকে 5 মিনিটের জন্য। তো দেখেন হয়ে গিয়েছে, কিন্তু একদম সহজ, একদম কম সময় লাগে। অনেক ইয়ামি লাগছে না দেখতে? খেতেও ভীষণ মজা, আর একটা গার্লিকি ফ্লেভার আসে, অনেক ভালো লাগে। ট্রাই করে দেখবেন অবশ্যই। তো রান্না করতে করতে আবার আগের ভিডিওতে ফিরে যাই। তো এখানে হচ্ছে আমি রেঞ্জ থেকে বের হয়ে গিয়েছিলাম হচ্ছে একটা খাবার দোকানে। ইয়াসিনকে ভাবলাম যে আগে ইয়াসিনকে কিছু একটা খাওয়াই নি, না হলে জ্বালাবে, বাজার করতে দিবে না। তো এটা হচ্ছে ডোনাট ডো টাইপের একটা, আর কি বল টাইপের একটা জিনিস, ডোনাট ডো দিয়ে বানানো হয়, বাচ্চাদের কিডস মিল আর কি। মজাই ছিল, আমরাও ট্রাই করেছি। ইয়াসিন তো বাইরের খাবার দেখে সব বাচ্চারা যেমন অস্থির হয়ে যায়। এখন তাকে আগে এটা খাওয়িয়ে নিব, তারপরে হচ্ছে আমরা টেস্কোর দিকে যাব। বাসার কিছু কিছু জিনিস শেষ হয়ে গিয়েছে, সেগুলো কেনার জন্য। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে এখন টেস্কোর দিকে যাচ্ছি। এখানে দেখেন একটা ন্যান্ডোস আছে, এটা সব সময় বিজি থাকে, উইকেন্ডে তো আর কি জায়গায় পাওয়া যায় না, আগে থেকেই বুকিং দিয়ে রাখতে হয়। তো এই তো আমরা টেস্কোতে অলরেডি চলে আসছি, অনেক কিছু নিয়েও নিয়েছি। আহ ভুলে গিয়েছিলাম রেকর্ড করতে। তো এখন এখান থেকে ইয়াসিনের জন্য জুস নিয়ে নিব। আর এদিকে হচ্ছে আমি আইসক্রিম দেখছিলাম, যেহেতু গরম পড়েছে, বাংলাদেশে তো আরো অনেক গরম আমি জানি। তো আইসক্রিম, ইয়াসিন হচ্ছে আইসক্রিম লাইক করে, তো ইয়াসিনের জন্য আইসক্রিম দেখছিলাম। বাচ্চাদের যে আইসক্রিম গুলো, এগুলো
এত তাড়াতাড়ি সেল হয়ে যায়, পাওয়া যায় না। তো আমরাও নিয়ে নিলাম। এখানে 2 for 3 pound মেবি একটা অফার চলছিল, তো দুইটা নিয়ে নিলাম। বাজার করে ফেলেছি অলরেডি, অনেক টায়ার্ড ছিলাম, তারপরে আর রেকর্ড করা হয় নাই। এখানে আপনাদের সাথে আরেকটা মজার একটা ট্রিক শেয়ার করছি। তো আমি দেখেন এখানে এগ নিয়ে নিয়েছি, আর আমি হচ্ছে বাটিটাতে অয়েল ব্রাশ করে নিয়েছিলাম, চাইলে বাটার ব্রাশ করে নিতে পারেন। এগ নিয়েছি, আর হচ্ছে সল্ট দিয়েছি, আর একটু ব্ল্যাক পেপার দিয়েছি। এখন এটাকে আমি ওভেনে কুক করব। এটা আমি ইউটিউব দেখে শিখেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এটা আমি এখন ওভেনে দিয়ে দিচ্ছি। আর এটা কুক করার জন্য অবশ্যই ওভেন প্রুফ লিড লাগবে, না হলে কিন্তু ডিম একদম ফেটে আপনার ওভেন নষ্ট হয়ে যাবে। তো এটা লিড দিয়ে ঢেকে আমি এখন 30 to 35 সেকেন্ডের জন্য এটা দিয়ে দিব। এটা ওভেনের উপর ডিপেন্ড করে, আমার ওভেনে 35 সেকেন্ডের জন্য দিয়েছি। তারপরে 35 সেকেন্ড পরে দেখেন ম্যাজিক, এটা কিন্তু অলরেডি কুক হয়ে গিয়েছে। তো আমি এখন এটাকে একটু ফ্লিপ করে দিব, যাতে যদি একটু একটু কাঁচা থাকে সেটাও যাতে আর কি ওয়েল ডান হয়ে যায়। আমি কাঁচা কাঁচা ডিম পছন্দ করি না, এর জন্য এখন এটাকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এখন অল্প কিছুক্ষণের জন্য, ধরেন 10 সেকেন্ডের জন্য, 5 থেকে 10 সেকেন্ডের জন্য আবার ঢেকে ওভেনে দিয়ে দিচ্ছি। তো এই তো একদম রেডি। ওয়াও, এটা কিন্তু একদম ওয়েল ডান হয়েছে, এবং আমি ট্রাই করে দেখেছি। এই আজকের এই ট্রিকটা দেখে কে কে ট্রাই করেছেন আমাকে অবশ্যই জানাবেন। আপনারা কিন্তু অনেকেই দেখেন কিন্তু কেউ কমেন্ট করেন না, অবশ্যই কমেন্ট করবেন, আমার অনেক ভালো লাগে কেউ যদি কমেন্ট করে। লাইক করবেন, শেয়ার করবেন। আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। সবাই আমাদের জন্য অনেক দোয়া করবেন।